হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আমি বলেছিলাম না আমার বাড়ির কাছে পুজো হচ্ছে, ওখানে আজ ড্রয়িং কম্পিটিশান হচ্ছিল। পুচকি আর তার বান্ধবীরা নাম দিয়েছিল আর তার দুজন ডাকতেও চলে এসেছিলো। আমরা আস্তে আস্তে সবাই বসেও গেছিলো। আমাদের যেতে বা একটু লেট হয়েছিল। আর বাড়ি এসে দেখি অনেক কিছু রান্নার প্রিপারেশান চলছে। তোমরা যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে। আমি ঠিক মতো মাছ চিনতে পারি না, তোমরা যদি চিনতে পারো তো আমাকে কমেন্ট করে জানিও। দেখায়নি না, তা দেখেছিস? আমি আমাকে পরে একবারও বলেছি। চ পাপা তোর পিঠে ঢাক ঢোল বাজাবে। আর দেখো কেমন করে ভয়ে উঠে পড়লো। আর সে যখন দেখে কিছু হয়নি তখন আমার সঙ্গে মারপিট শুরু করে দিল। আমার দাদার প্রত্যেক দিনের ডেলি রুটিনের ব্রেকফাস্ট হচ্ছে দই মুড়ি। অধীর আগ্রহে বসে আছে, দেখো সে কখন খাওয়া স্টার্ট করবে। কিছুক্ষণ পরেই চলে এসলো মাসি, মেসো আর দাদারা। এসেই সোনা দাদা, বাপ্পা দাদা দাদার সঙ্গে ইয়ার্কি করতে শুরু করে দিয়েছে। দুপুরে খাওয়ার টেবিলে ছেলেদের গ্যাং বসে গেছে ফার্স্টে। ছোটো মাসি নতুন জামাই হয়েছে, ওই জন্য দুই মাসি পাশে দাঁড়িয়ে আছে, দেখভাল করছে। এরপর আমাদের মেয়েদের গ্যাং বসে গেছে। মেয়ে মানেই তো গল্প হবেই খেতে খেতে। খাওয়া শেষ, তাও গল্প শেষ হয় না। অনেক দিন পর দেখা হচ্ছে তো ওই জন্য সবার কাছে গল্পের ভাণ্ডার জমা আছে। দেখো সবার খাওয়া শেষ কিন্তু গল্প শেষ হয় না। আমি লাস্টে খেতে বসলাম একটু টিভি দেখতে দেখতে খাবো বলে। আজকের মেনু ছিল ভাত, বাঁধাকপির তরকারি, পটল ভাজা, চিংড়ি মাছের বাটা আর মাছের টক। বিকেল হতেই আমি যখন দাদাদের ডাকতে যাই তখন দেখো তারা কি করছে। বিকেলে আমরা সবাই শঙ্করপুর ঘুরতে গেছিলাম। আকাশটা কত সুন্দর লাগছে দেখো। আর এত সুন্দর হাওয়া হচ্ছিল, পরিবেশটা এত সুন্দর লাগছিল। বাবা দা তারপর আমরা সবাই সন্ধে হতে বাড়ির কাছে প্রোগ্রাম হচ্ছিল, প্রোগ্রাম দেখতে চলে গেছিলাম। নাচের প্রোগ্রাম খুব সুন্দরও হচ্ছিল প্রোগ্রামগুলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলো টাটা, গুড নাইট।